সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। দর্শক, আপনাদেরকে প্রীতি ও শুভেচ্ছা জানাচ্ছি নতুন আরেকটি প্রতিবেদনে। দর্শক, আজ আমরা চলে আসছি খাগড়িয়া ভাকুরতা সাভার। তো দেখতেই পাচ্ছেন যে একটা বাড়ির আঙ্গিনা, পেছনে একটি খামার গড়ে তোলা হয়েছে। আর খামারটি সার্বক্ষণিক যিনি পরিচর্যা করেন, একজন নারী, সংসারের পাশাপাশি গরু লালন পালন করেন। গরু লালন পালন করে কেমন আছেন আমরা জানার চেষ্টা করব সেই নারী উদ্যোক্তার কাছ থেকে। তো চলুন আমরা কথা বলি। আপা, আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম আসসালাম। কেমন আছেন? ভালো আছি। কি নাম আপনার? আমার নাম মোসাম্মদ আরিফা বেগম। আচ্ছা আপু, আমরা দেখছি একদম বাড়ির আঙ্গিনা, মানে ঘরের সাথে খামার গড়ে তুলেছেন। তো খামার কতদিন হলো করেছেন? আমার 18 বছর হইব। 18 বছর? হ্যাঁ, অনেক দিন হয়ে গেছে। হ্যাঁ, আচ্ছা, 18 বছর আগে কি আপনি এখানে আসছিলেন? হ্যাঁ, 18 বছর আগে আসছি। আপনি আগে আসছেন? হ্যাঁ, আগে তো আসছি। এসেই শুরু করছিলেন নাকি? এসে 20 বছর হইছে আসছি। 1 বছর পর শুরু করছে আমার হাসব্যান্ড। তার পাশাপাশি প্রথম আমি বেশি একটা কাজে আগ্রহী হই নাই। তারপরে আস্তে, আস্তে আমার হাসব্যান্ড যেহেতু করে আমিও খুব আগ্রহী। আচ্ছা, তো এই যে ভাইয়া শুরু করলো, আমরা ভেতরে যাই, খামারটার হ্যাঁ, ভেতরে যাই। ভাইয়া শুরু করলো, তো হ্যাঁ, তখন আপনি আগ্রহী ছিলেন না? হ্যাঁ। তো আগ্রহটা না থাকার কারণ কি ছিল? তখন এই ১ম বিয়ে হলো, ১ বছর হইলো। আচ্ছা, তারপরে সাংসারিক কিছু একটা বুঝতাম না। তারপর আস্তে, আস্তে বুঝলাম সাংসারিক জগৎটা। তো আচ্ছা। এখন মনোযোগী হইছি। যে এখন আমার হাসব্যান্ড যেহেতু করে তার পাশাপাশি আমারও দরকার। আচ্ছা, দুজনে করলে একটু সহযোগিতা হয়, ভালো হয়। আচ্ছা। তো এই যে 18 বছর হলো যে গরু লালন পালন করেন, আর কি করে ভাই? আর কি, মানে কোনো ব্যবসা বাণিজ্য কিছু ভাই করে? টেইলারিং ব্যবসা। টেইলারিং। হ্যাঁ, আচ্ছা। তো আর আপনি বাড়ি থেকে গরু সামলান। হ্যাঁ, গরু সামলাই। তো যখন একটা বিষয় অনীহা ছিল, নতুন আসছিলেন যে করবেন কিনা, গরু পালনটা অনেকটা কষ্টকর, তাই না? হ্যাঁ, তো তখন ইচ্ছা ছিল না অতটা, কিন্তু এই যে গরু পালন করতেছেন এখন কেমন লাগে? এখন খুব ভালো লাগে। ভালো লাগে? হ্যাঁ। কেন ভালো লাগে কেন? ভালো লাগে যে গরুর কাছে আছে যে সন্তানের মতোই গরুর জন্য মায়া হয়। একটা হ্যাঁ, সন্তানের মতো? হ্যাঁ, সন্তানের মতোই গরুর মতো মায়া হয়। একটা গরু যদি দেখি একটু সমস্যা, হ্যাঁ। খাচ্ছে না তখন খুব খারাপ লাগে। সাথে, আচ্ছা, সাথে ডাক্তারের সাথে যোগাযোগ করি। আচ্ছা। গরুটা খাচ্ছে না এদিকে কেন? আসেন। এই যে বললেন যে সন্তানের মতো মায়া লাগে, হ্যাঁ। মায়ার নাগারও তো একটা কারণ আছে। কেন এদের প্রতি এত মায়াটা কেন? এদের প্রতি এদেরকে লালন পালন করি, মায়া হয়। হুম। খালি কি এটা লালন পালন করেন মায়া হয় এটার জন্যই, না এখানে কোনো অর্থনৈতিক কোনো না, এখানে আমাদের লাভও আছে, অর্থনৈতিক লাভ আছে। লাভ আছে? হ্যাঁ, লাভ আছে। কে বলছে গরু পেলে তো লাভ হয় না এখন? এখন গরু পালি যে খাবার আগে তো লাভ গরু দিয়ে অনেক কিছু হইছে। কি? এখন যে খাবারের দামটা একটু বাড়াতে যেমন অর্থনৈতিকটা একটু লাভ কম হচ্ছে আরকি। আচ্ছা, আগে অনেক কিছু হইছে। হ্যাঁ, তাহলে মানে আগে তো গরু ছিল, ২ টা গরু ছিল। হ্যাঁ, ২ টা থেকে আস্তে, আস্তে গরু বাড়ছে। আবার হ্যাঁ, পাশাপাশি বিক্রিও করছি। বিক্রিও করছেন। হ্যাঁ, এখন বিক্রিও গাভী গরু করছি। কয়টি আছে? এখন বড় গাভী আছে ৪ টা। বড় গাভী ৪ টা। আমি তো হ্যাঁ। দেখতে পাচ্ছি ১ টা। না, ওই যে ওই পাশে আছে। আচ্ছা, ওই আচ্ছা, পাশে আছে। আমরা হ্যাঁ। আমরা যাব। তো এই যে ধরেন যে এখন যে বললেন আগে ২টা গাভীতে যে লাভ হতো, এখন ৪টা গাভী থেকে অত লাভ হয় না। এটা খাবার দাম বৃদ্ধির জন্য। খাবারের দাম বাড়ার জন্য। আচ্ছা, তো এই 18 বছরে এই গরু থেকে কেমন আয় হয়েছে আপনার? হ্যাঁ, হইছে গরু থেকে লাভ হইছে। মানে আমরা সংসার খরচও চলছে, গরুর খাবার-দাবারও চালাইছি। তো কিছু আয় হইছে। আয় হয়েছে। হ্যাঁ, আর আমরা একটু গরুগুলো দেখি। এই যে এটা কি ষাঁড় বাচ্চা? হ্যাঁ, এটা ৩ এটা টা ষাঁড় বাচ্চা এখানে। এই তিনটাই ষাঁড় বাচ্চা? হ্যাঁ, ওইটা আচ্ছা, তাহলে এটা কি গাভী। ভাগ্য খারাপ আপনাদের সবগুলো না, ষাঁড় ভালো হয়েছে? এটি তো মনে কর ভাগ্য খারাপ না। কারণ ভাগ্য ভালো। ভাগ্য ভালো। হ্যাঁ, আচ্ছা, এইটা কয়দিন মহিলা বয়স বাচ্চা হয়েছে? হইলে যেমন এটা পালে থাকে আর এটা যেমন বড় হইলে বিক্রি করে দেওয়া লাগে আরকি। বিক্রি করে দেওয়া লাগে। কোনটাতে কষ্ট বেশি? ষাঁড় গরু না গাভী গরু? না, গরু তো মনে করেন সবই ভালো। কিন্তু সবই ভালো। গাভীটা যেমন পালে রাখা যায় আর এটা যেমন বড় হইলে বিক্রি করে দেওয়া লাগে। বড় হলে বিক্রি হ্যাঁ, করে দেওয়া লাগে। গাভীতেও যেমন দামর গাভীটা যেমন বাচ্চা আরো বাড়ে। কিন্তু টাকা এদের মধ্যেও আসে। হ্যাঁ, লাভ কোনটাতে বেশি? হ্যাঁ, লাভ গাভী? লাভ মনে করেন ষাঁড় গরু যদি একটা ষাঁড় যদি ২ বছর পালা যায়, ৩ বছর পালা যায় তাইলে একটা দামর গরু যদি ২ বছর পালা যায় প্রেগনেন্ট হইলে ২ লাখ টাকা বিক্রি করা যায়, ২.৫ লাখ টাকা বিক্রি করা যায়। এই ষাঁড় গরু মনে করেন ২-৩ বছর পারলে ওইরকমই বিক্রি করা যায় যদি ভালো ষাঁড় হয়। ভালো ষাঁড় হলে। হ্যাঁ। এই যে গাভীটা দেখতেছি, গাভীটা প্রতিদিন কয় কেজি দুধ দেয়? এই গাভীটা তো মনে করেন যখন নতুন বাচ্চা দেয় হ্যাঁ, তখন ১৫-১৬ টা হয়। ১৫-১৬। হুম। কিন্তু একটু স্বাস্থ্য খারাপ কেন? স্বাস্থ্য খারাপ এটা একটু বয়সটা বাড়াতে, আবার এখন ঘাসটা কম। কয়টা তার বাচ্চা দিচ্ছে এ পর্যন্ত? এটায় ৭টা-৮টা বাচ্চা দিছে। ৭টা ৮টা। হ্যাঁ। আচ্ছা, এখন কি আবার প্রেগনেন্ট না? না, এখন প্রেগনেন্ট না।
কিন্তু গাভীটার জাত তো কিন্তু খুব হ্যাঁ ভালো, জাত যেমন ভালো। আমরা দুধের শিরা দেখতেছি, হ্যাঁ এত বেশি দুধ হওয়ার কথা। হ্যাঁ হ্যাঁ ভালো। আচ্ছা, তার মানে এইটার মা কই? এটার মা বিক্রি করে দিছি। বিক্রি করে দিয়েছেন? হ্যাঁ প্রেগনেন্ট আচ্ছা। হয়েছে, প্রেগনেন্ট হওয়ার পরে বিক্রি করে দিছি। ও, তাহলে এই সব এই বাচ্চাগুলো কি কুরবানির জন্য রেডি করবেন না বড় হলে এই যে বিক্রি হ্যাঁ এই করবেন? দুইটা আশা করছি। কুরবানির জন্য, হ্যাঁ কুরবানিতে বিক্রি করবেন। হ্যাঁ বিক্রি করবো। আচ্ছা, আর গাভী কই? আর গাবি ওই যে এই পাশে। তো চলুন দর্শক, দেখতেই পাচ্ছেন যে সংসারের পাশাপাশি গরু লালন পালন করেন 2টা টাকা আয়ের জন্য, কিন্তু এখন হ্যাঁ। ম্যাক্সিমাম খামারিরা বলতেছেন যে গরু পালন করে আসলে তেমন লাভ নেই, কারণ হলো খাবারের দাম বৃদ্ধি। এই সেক্টরটা যদি আসলে একটু নজর দেওয়া হতো, তাহলে কিন্তু ক্ষুদ্র খামারি যারা তারা লাভবান হতে পারতো। এই যে গাভীটা দেখতেছি, এটা এই গাবিটার বাচ্চা ওই যে ওইটা। আচ্ছা, এটা কত কেজি দুধ দেয়? এটা এই 12টা। 12? হ্যাঁ এটা মানে প্রথম বাচ্চা দিছে। প্রথম বাচ্চা? হ্যাঁ প্রথম বাচ্চা এটা কি দিছে। আপনার খামারেরই বাচ্চা ছিল? হ্যাঁ এটা আমার খামারের বাচ্চা ছিল। যাক মাশাআল্লাহ, মানে 2 বেলায় 12টা দিচ্ছে না? হ্যাঁ 2 বেলা 12টা দিচ্ছে। 2 বেলায় প্রথম, তাহলে হ্যাঁ তো প্রথম। এটা দেখা গেছে দ্বিতীয় তৃতীয়তে আরো বেশি হ্যাঁ দুধ আরো দেবে। বাড়বে। আচ্ছা, তারপরে এটার বাচ্চা এটা? হ্যাঁ এটার বাচ্চা ওই যে এটা। আচ্ছা, এটা কোনটা, এটা না এটা? এই যে সাদা ওই যে এটা সাদাটা? হ্যাঁ এটাও তো ভালো জাত পাইছে। হ্যাঁ। আচ্ছা, এই যে খামারটাও খুব সুন্দর। এই যে গরুগুলোকে কি খাওয়ান প্রতিদিন? প্রতিদিন গরুরে যাও, তারপর ওই যে ভুট্টা, মুড়ের ফাঁকি, ছাটি কুড়া একসাথে মিশিয়ে খাওয়াই। জাউ খাওয়ালে সমস্যা হয় না পেটে? যাও খাওয়াইলে সমস্যা, কিন্তু আমরা অতটা দিই না, যাওয়া সমস্যা হয়। ডাক্তাররা মানা করে যে যাও খাওয়া না, কিন্তু মানে এটা একটা গরুর ভালোর জন্য আর কি, আমরা অল্প অল্প করে দিই। অল্প করে? হ্যাঁ অল্প করে দিই, আচ্ছা অত বেশি দিই না। আচ্ছা, তারপরে ওই যে পরে এটা দেখতেছি, এটাও তো খুব ভালো গাভী। হ্যাঁ এটা এটা কি জাতের? এটা কি অস্ট্রেলিয়ান? না এটা অস্ট্রেলিয়া না, এটা কি? এটা বলে আর কি যে সিন্ধি অস্ট্রেলিয়া মানে এক ওই জাতীয় আর কি। আচ্ছা, সিন্ধি। হুম। তো এইটা কত কেজি দুধ দেয়? এটাও 16টা। 16টা? হ্যাঁ 2 বেলা 16টা দুধ দেয়। 2 বেলায় 16টা। কয়টা বাচ্চা দিছে? এটা আমাদের বাড়িতে আসার পরে 3টা বাচ্চা দিছে। বাড়িতে আসার পর 3টা? একটা বাচ্চা আছে আর 2টা বিক্রি করে দিছে। আচ্ছা আচ্ছা, তার মানে ওইটাও তো এটাও আমাদের পালর দামও ছিল। এটা 2টা, এটা আমরা ছোট বাচ্চাই গাবি বানাইছি। হুম। এটা 2টা বাচ্চা দিছে। আর এখন এই যে বীজ দেওয়া হয়েছে আর কি 2-2.5 মাস হয়েছে। বীজ দেওয়া হচ্ছে কি? কোন কোম্পানির বীজ দিয়েছেন, নাকি সরকারি বীজ? সরকারি বীজ দিছে। সরকারি বীজ। এটা কি কয় নাম্বার, মানে প্রেগনেন্ট কি এই প্রথম না? না না এটা 2টা বাচ্চা দিছে। ও, 2টা বাচ্চা দিছে। হ্যাঁ 2টা বাচ্চা আচ্ছা, দিছে। তো এটা কেমন দুধ দেয়? এটাও 10টা এরকম দেয়। 10টা? 8টা 10টা দুধ আচ্ছা, দেয়। এখন আমরা অনেক কিছু জানলাম, যেটা হলো এই যে এদেরকে লালন পালন করতে গেলে বা কখনো কোনো বিপদে পড়ছেন কিনা বা কোনো সমস্যা হয়েছে কিনা গরুগুলো, অসুখ বিসুখ বা অন্য ধরনের কোনো এমনি সমস্যা তো হয়? অসুখ বিসুখ হয়, যখন দেখি একদিন হঠাৎ করে ওই যে পাওটা খুব ফুলে আছে, হুম। হাঁটতে পারতেছে না, তো তখন ডাক্তারের সাথে যোগাযোগ করলাম। হ্যাঁ। ডাক্তারের সাথে যোগাযোগ করার পরে ডাক্তার আমার হাজবেন্ড আবার গরুর চিকিৎসা ওষুধপাতি দিলেও নিজেই চিকিৎসা করতে পারে। আচ্ছা, নিজে হ্যাঁ করতে পারে? বাড়িতে হ্যাঁ নিজেই চিকিৎসা দেয়, ওষুধ নিয়ে আসে, ওষুধ নিয়ে না ওই নিজেই চিকিৎসা করে আমার হাজবেন্ড। আচ্ছা, আর এই যে ঘাস যে খাওয়ান, এই হুম। ঘাসগুলো কি নিজে ক্ষেত করেছেন হ্যাঁ নাকি? নিজে ক্ষেত করছি, নিজে আমাদের ক্ষেত ক্ষেত করেছেন? আছে। তো এই যে 7টা 8টা গরুর জন্য কতটুকু জায়গায় করা হয়েছে? এ 4 পাখির মতো হবে। 4 পাখি? হ্যাঁ আচ্ছা, তো এই যে সংসারের পাশাপাশি যে গরু লালন পালন করতেছেন, তো কষ্ট হয় না? কষ্ট তো একটু কষ্ট তো হয়, কষ্ট তো করা লাগে। কষ্ট কি আর না হয়? যেই তো সংসারের পাশাপাশি ছেলে মেয়ে স্কুলে পাঠায়া সামলায়া রান্না বান্না ঠিক রেখা গরু দেখাশোনা করা লাগে, একটু সাময়িক কষ্ট হয়। কাদের যত্ন বেশি নিতে তারপরও হয়? ভালো আছি তাদের মানে সন্তানদের না এদের যত্ন বেশি নিতে হয়, কাদের? দুজনেরই যত্ন বেশি নেওয়া লাগে। কারণ দুটোই? বাচ্চাদের তো মনে করেন খাওয়া দাওয়ার পরে স্কুলে পাঠাও, আর একটা ছোট বাচ্চা আছে ওনারও দেখাশোনা করার লাগে, আবার এইদিনও মনে করেন যে টাইম টু টাইম পানি দেওয়া লাগে, খাবার দেওয়া লাগে। সকালে একবার খাবার দিয়া পানি মুনি বাইরে বের হয়েছি, তারপরে যে এখন ওনাদের খাবার আগে রেডি করলাম, তারপরে আমরা রান্না বান্না করবো। আচ্ছা, এই যে 18 বছরে কেমন উন্নতি হয়েছে গরু পেলে? হ্যাঁ হয়েছে তো ভালোই হয়েছে। কি হয়েছে, কি মানে একটু বলা যাবে আসলে? হ্যাঁ মানে গরু যেমন গাবি 2টা গাবি কিনে আনছিল, মানে একটা আমাদের বাড়ি থেকে দিছিল, আমার আব্বা একটা গরু কিনে দিছিল। আচ্ছা, ওই গরু থেকে একটা দামও ছিল। ওটা কি আপনার বিয়ের সময়? এটা আমার বিয়ের পরে দিছিল। বিয়ের পর কি মেয়েকে উপহার? হ্যাঁ আমাদের বাসায় আবার গরু পালছিল আমার আব্বা,
গরু আচ্ছা পালছিল, তখন আবার একটা গাভী আমার আব্বা গরু বিক্রি করে দিচ্ছে আস্তে আস্তে। আমার ভাইয়েরা যখন বাইরে চলে গেছে তখন আমার আব্বা গরু বিক্রি করেছে, তাই একটা গাভী আবার আমাদেরকে দিছে, যেটা নেও তোমরা। হ্যাঁ। একটা বাচ্চার সাথে একটা গাভী দিছে। তো ওই গাভীটা দেওয়ার পরে আমরা আস্তে আস্তে লালন পালন করছি। ওইটা থেকে একটা দামর গরু ছিল, আর ওই আচ্ছা গরুটা খালি অসুখ হয়েছিল। তারপরে আমরা যেমন 2-1 বছর 2-1টা বাচ্চা রাইখা এরপরে কুরবানি দিয়ে দিছি। মূলত বাবার দেওয়া আসলে গাবি গরুর থেকে আপনারা গরু পালন হ্যাঁ, শুরু গরু করছেন। পালা শুরু করছি। তারপর আচ্ছা আমার হাসবেন্ড আবার একটা কিনেও আনছিল। কিনে আনার পর থেকে দুইটাই একসাথে পালছি। পালার পরে আস্তে আস্তে এই আর কি বিক্রি করি মাঝে মধ্যে। আর এই যে এগুলো আছে পালে। আচ্ছা, তা গরু থেকে এ পর্যন্ত আসলে কেমন আয় হয়েছে? কোনো অর্থ সম্পদ বা জমি জমা কেনা হয়েছে কি? হ্যাঁ, একটু কিনছি, মানে এক পাশে কিনছিলাম 4 শতাংশ, আর এক পাশে কিনা হয়েছে 4 শতাংশ। এই আচ্ছা, আয় দিয়ে আর কি জমিগুলাই তো মূল আয় কি গরু থেকেই? হ্যাঁ, গরু থেকে। আবার এমনি আমার হাসবেন্ড টেইলারিং ব্যবসা করে, মানে দুটোটা একসাথে দুটোটা একসাথে। একসাথে সংসারও চালায়, মেয়েদেরকেও মানুষ করে, অসুখ বিসুখ সব এই জায়গা থেকে আর কি। তো এখন যদি কেউ এরকম আপনাদের মতো করে গরু পালতে চায় আসলে, তাহলে কি লাভবান হতে পারবে বা সংসারে হাল ধরা যাবে গরু পেলে? হ্যাঁ, হাল তো যদি আল্লাহ যদি অসুখ বিসুখ না দেয়, গরু যদি মনে করেন কোনো সমস্যা না হয়, তাহলে সংসারে হাল ধরা যায়। ধরেন কত অনেক সময় যে আগে ওই যে ওই গাভীটা একবার বাচ্চা দিছিল, যে কালো গাভীটা, হুম, কালো গাভীটা মনে করেন 7-8 মাসের পরে একটা বাচ্চা মনে করেন পড়ে গেছে, তখন বাচ্চাটা মারা গেছে। তো আচ্ছা এটাতে একটা লস, যে 7-8টা মাস প্রেগনেন্টের পর আর কতদিন পরে বাচ্চা দিবে। তাই মনে করেন লাভও আছে লসও আছে, তারপরে মানে লাভ লস আছে দেখেই তো টিকে আছি, বুঝেন না? যেমন আল্লাহ নিতেও পারে আবার দিতেও পারে। হুম, মানে সোজা কথা যে একবার তো লস না, না, একবারে লাভ লস না, আছে লাভের বলেই মধ্যে টিকে হ্যাঁ রয়েছে। লাভ আছে। তবে আগের মতো যদি খরচটা একটু সীমিত থাকতো হ্যাঁ, বা খাবারের দামটা দুধের বাড়াতে, দাম যদি বাড়তি হতো হ্যাঁ তাহলে আর একটু লাভ হতো। আর একটু লাভ হতো। আমরা আচ্ছা তো দুধের দামটা মনে করেন পাচ্ছি না। কত করে বিক্রি করেন? আমরা ধরেন 50 টাকা পাইকারি? পাইকারি বিক্রি করে দেয়, গোয়াল নিয়ে পানায় নিয়ে যায়, আর ওরা তো নিয়ে লাভ করে। আমাদের পাশে আমাদের বাসা থেকে আবার ওরা 70 টাকা করে বিক্রি করে মানে 20 কেউ টাকা লাভ। নিতে আসলে। হ্যাঁ, আমরা নিজেরাই দেখি। আপনারা যদি একটু কষ্ট করে বাজারে যদি বিক্রি করতেন তাহলে একটু হ্যাঁ, লাভটা বাজারে যাওয়ার মতো তো মনে করেন লোক মানে নাই। এত দুধ নিয়ে তো হ্যাঁ, আসলে বাজারে যাওয়াটাও হ্যাঁ, মানে বাজারে ঝামেলা, যাওয়ার যে মতো লোক 15, নাই। 20, 30 কেজি দুধ নিয়ে তো বাজারে হ্যাঁ, মুখ আবার অল্প করাটাও দুধ ঝামেলা। না, এর জন্য আর হুম, কি। তাহলে মোটামুটি গরু পালন করে ভালোই আছেন। হ্যাঁ, আল্লাহ ভালো রাখছে, ভালো আছি। আচ্ছা, তো এই যে গরুগুলো যখন চিকিৎসা দেন, পেটে হ্যাঁ, কৃমি হয় বা রোগ বালাই যেগুলো, হ্যাঁ। এগুলো কি প্রতিনিয়ত ডাক্তার নিয়ে আসেন না না, নিজেরা না, কিছু না, বুঝতে আমরা পারেন? নিজেরাই চিকিৎসা দিই। নিজেরাই হ্যাঁ, নিজেরাই দিই। দেখতে দেখতে শিখে ফেলাইছেন? হ্যাঁ, শিখে ফেলাইছি। আমরা নিজেরাই লিখে রাখি কৃমির ওষুধগুলা, তো কত কি মাসে খাওয়াইলাম, আবার কি মাসে খাওয়া লাগবে, তখন দেখে দেখে আমরা নিজেরাই চিকিৎসা দিই। আচ্ছা আচ্ছা, তাহলে খামার করতে হলে আগে এগুলো জানতে হবে নাকি? হ্যাঁ, অবশ্যই জানতে হবে। তো ঠিক আছে আপা, ভালো থাকবেন। হ্যাঁ, আচ্ছা, আসসালামু আলাইকুম। আপনিও ভালো থাকবেন। জি। ওয়ালাইকুম। প্রিয় দর্শক, আমরা একজন গ্রামের প্রান্তিক ক্ষুদ্র খামারের জীবন বৃত্তান্ত জানার চেষ্টা করলাম। তো আশা করি এই প্রতিবেদনটা আপনাদের সবার মাঝেই মানে সবাইকে ভালো লাগবে। যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই সবাইকে দেখার সুযোগ করে দেবেন একটি লাইক এবং শেয়ার করে। সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ।